আপনাদের সকলকে স্বাগত আমার নতুন ভিডিওটিতে। তো দেখুন, ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা রেলগেটে দাঁড়িয়ে রয়েছি আধ ঘন্টার উপরে হবে, এবং যারা ট্রেনে যাচ্ছে তারাও ধরুন আধ ঘন্টার উপরে এমনটা লেট। তো আসলে যারা ট্রেনে যাচ্ছে তারা হয়তো ভাবছে আমরা টাইম টু টাইম পৌঁছে গেলে ভালো হবে। আমরা কিন্তু একই জিনিসই ভাবছি। তো কথা হচ্ছে, দেখুন, আমরা যেখানে যেমন পরিস্থিতিতে থাকি আমরা কিন্তু তখন সেই জিনিসটিই ভাবি।